गगन मैंने पूछा तो बोली ये पगली पवन। না না, গান শোনাচ্ছি না। আজকে হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখলাম কি সুন্দর চারিদিকে কুয়াশা পড়েছে, কেমন শীতকালের মতো ইমেজ। কিন্তু অতটাও ঠান্ডা নয়। গতকাল অবধিও গরম ছিল, আজকেও অতটাও ঠান্ডা নেই, তাও কিন্তু এত সুন্দর কুয়াশাটা পড়েছে যে আমি ভাবলাম না, আজকে একটু ছাদে উঠে সুন্দর করে একটা ভিডিও বানিয়ে ফেলি, তাহলে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। শান্তিনিকেতনের এই কিছু কিছু অদেখা হঠাৎ করে যে রূপগুলো হয়, এগুলো ক্যামেরাবন্দি না করলে আর কোনো উপায় থাকে না। সবথেকে বড় কথা, ছবির থেকেও বেশি ভালো হয় সেটা ভিডিও করে নিলে। এই পায়রা, প্রচুর পায়রা আসে এখানে। সকালে দেখুন ট্যাঙ্কের মাথায় দুজন কীরকম বসে আছে। শুধু পায়রা নয়, ভিডিওটা একটু সাউন্ডটা বাড়ালেও আপনারা শুনতে পাবেন কত কত পাখি এখানে ডাকছে। তা আমি মোটামুটি নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট চারিদিকটায় ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিওটা করলাম। ওই নিচে কোনায় যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওটাকেই ভিটে হোমস্টে বলে। এই হোমস্টেটা আস্তে আস্তে বেশ পপুলার হচ্ছে। আমি আগেও ভিডিওতে একবার দেখিয়েছিলাম ভিটে হোমস্টেটা। এটা হচ্ছে পূর্ব দিক। দেখুন সূর্য যে উঠছে, বা এখন ধরুন কটা বাজে, প্রায় 6টা, কোনো রকম কোনো সূর্য দেখাই যাচ্ছে না, এতটাই কুয়াশাচ্ছন্ন। এক কথায় খুবই সুন্দর। স্বর্ণচাপা গাছে এখন ফুল ফুটে আছে, এবার আস্তে আস্তে কমতে থাকবে, শীতকালে তো ফুলটা কমে যায়। এইবার মোবাইলটা নিয়ে আমি আস্তে আস্তে উত্তর দিকে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে নর্থ সাইড। কোনো দিকটাই আর বাকি ছিল না আজ সকালে। কুয়াশা দেখতে পাচ্ছেন, এরকম পাখিগুলো উড়ে যাচ্ছে। যতটা পাচ্ছিলাম কভার করার চেষ্টা করছিলাম সৌন্দর্যতা। তাও বলবো যে ভিডিও করে যে সৌন্দর্যতা আমি দেখাচ্ছি তার থেকেও কিন্তু সামনে থেকে আরও সুন্দর লাগছিল দেখতে। সত্যি চোখ দিয়ে যে সৌন্দর্যতা আমরা দেখি ভিডিওতে, কিন্তু মোবাইলে বিশেষ করে, হ্যাঁ খুব ভালো ক্যামেরা হলে নিশ্চয়ই আরও ভালোভাবে করা যায়, কিন্তু মোবাইলে এর থেকে বেশি সৌন্দর্যতা ক্যাপচার করা যায় না। ওই দেখুন ওই দূরে একটি বাড়িতে, ওখানেও কিন্তু ট্যাঙ্কের মাথায় কতগুলো পায়রা বসে আছে। মানে সকালবেলাটা মোটামুটি ছাদে গেলে অনেক অনেক পায়রা দেখা যায়। শুধু পায়রা না, পায়রা, ঘুঘু, আরও অনেক ধরনের পাখি। আর সামনে যে এই বাড়িটা দেখছেন, এই বাড়িটা হচ্ছে পটমঞ্জরি এই বাড়িটার নাম। এই বাড়িতে যে কেয়ারটেকার থাকেন উনি অনেক হাঁস মুরগি পোষেন, সেই জন্য মুরগির ডাকও শোনা যাচ্ছে।